আসসালামু আলাইকুম এভরিবডি, দিস ইজ সামান্তা। চলে আসলাম আপনাদের সাথে চট্টগ্রাম শহরের ছোট্ট একটি ব্লগ নিয়ে। এখন আমি এই সুন্দর পথটি ধরে এখন আমি এই সুন্দর রাস্তা ধরে চলে যাচ্ছি চিটাগাং বোট ক্লাবে। চলুন ঘুরে আসা যাক চিটাগাং বোট ক্লাব আর পতেঙ্গা সি বিচ। আমার সাথে আজকে আছে আমার সুন্দরী ননদ। বাহ, সুন্দর নাম এটা। এটা চট্টগ্রামের অন্যতম সুন্দর দৃশ্য, রাস্তা দিয়ে যেতে যেতে সমুদ্র দেখা। ওদেরটা খুবই ভালো ছিল, এদিকে আমরাও একটু ঢং ঢং করে নিচ্ছি। ঢং ঢং করতে করতে আমরা চলে এসেছি চিটাগাং বোট ক্লাবে। এটা হলো গেট 1, এদিক থেকেই টিকিট কেটে ঢুকতে হয়। গেটে ঢুকতে ঢুকতেই মনটা একদম ভালো হয়ে গেল। এত সুন্দর, যা বাস্তবে না দেখলে বোঝা যাবে না। ভিতরটা খুবই সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। সব কিছু খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। মাত্র 50 টাকা পার পার্সন টিকিট কেটে এত সুন্দর পরিবেশ দেখা অন্যরকম একটা ব্যাপার। ঘুরতে ঘুরতে ফাইনালি আমরা চলে আসলাম বোট ক্লাবের মেন রেস্টুরেন্টে। এখানে গ্রিল, বারবিকিউ অনেক ধরনের খাবারই পাওয়া যায়। আর এটা ছোট্ট একটি শপের মতন। ভিতরে ভিডিও করে অ্যালাউ ছিল না, তাই আমি ছোট একটি ক্লিপই নিতে পেরেছিলাম। জিনিসগুলো খুব সুন্দর, খুব পরিপাটিভাবে সাজানো, কিন্তু দামটা বেশ চড়া। তবে জায়গাটা খুব সুন্দর। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, সমুদ্রের পাড়ে, বাতাসটাও বেশ ভালো ছিল। একটু রোদ ছিল, যেটার কারণে তাকাতে একটু কষ্ট হচ্ছিল। তাও আমাদের ঢং ঢং কি শেষ হয়। এখানে আমরাও একটু পোজ নিয়ে নিচ্ছি। একদম কাছ থেকে এই জাহাজগুলো দেখতে এত ভালো লাগে। এর সাথে আমি রেস্টুরেন্টের ফুল ভিউটাও দেখিয়ে দিচ্ছি। ঘোরাঘুরি শেষ, বোট ক্লাবে এখন যাওয়ার পালা।
আমরা এখন যাব পতেঙ্গা সি বিচে। খুব কাছ থেকে প্লেন উঠতে দেখা। এই তো চলে আসছি পতেঙ্গা সি বিচ। শেষ বিকেলে পতেঙ্গা সি বিচ, এত সুন্দর পরিবেশ আর সামনে এত মজার মজার খাবার। পেঁয়াজগুলো অসম্ভব মজা ছিল। এখানকার পেঁয়াজও অনেক বিখ্যাত, আমরা অনেকগুলা পেঁয়াজ নিয়েছি। আমি এখানে বসে বসতে রিয়েল ভাই এটা হলো জীবনে কাঁকড়া ট্রাই করার খুব ইচ্ছা ছিল, তাই আমি একটা কাঁকড়া নিয়েছিলাম। একদম বাজে, একটু ভালো লাগে, তাই আমি জানি না মানুষ কিভাবে খায়। এই চাওয়ালা মামা অনেক কিছু বলতেছিল না, চা নাকি এই সেই হাবি যাবি, আমাদের কাছে অ্যাভারেজ লাগছে, বাট বেশ জিগজ্যাগ ভাবে তার গাড়িটা সাজানো। আগুন পানোস আবার হ্যাঁ খাবো আগুন পানোস। এই মামার কাছে নাকি পান চা সবকিছু আছে, আর এই মেয়েটা লাইক সবকিছুই খাবো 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 খাবো, কিন্তু কিছুই খায় না ঠিক মতো। এক মিনিট হয়ে গেছে। ভালো অলরেডি আমি বাড়তে দিয়েছি আপনার, এমনি ভালো হয় নাই। হ্যাঁ হয়েছে, কিন্তু চা প্লেন আমাদের চা কফি হাবি জাবি সব খাওয়া শেষ। এখন আমরা চলে গেলাম মার্কেটের দিকে। এখানে অনেক মালার কালেকশন আছে, আচার, ব্যাগ। আমরা বেশ কিছু ব্যাগ কিনেছিলাম, ব্যাগগুলো খুব ভালো, এদের সব কিছুই খুব ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে। টুকটাক জিনিসগুলো খুব সুন্দর। আর একটি মজার জিনিস, এই মামার খুব সুন্দর করে শামুকের উপরে নাম লিখে দেয়, আমি একটি নিয়েছি ওনার কাছ থেকে। সব মিলিয়ে খুব ভালো ছিল দিনটি। পতেঙ্গা বোট ক্লাব ঘোরা শেষ, এখন বাড়ি যাই। আল্লাহ হাফেজ।